এটাই দেখো টেম্পারেচার 180 ডিগ্রি। হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ তো এবার এটাই দেখো, দেখা যাচ্ছে তো। ধরবি, প্রেস করবি, ছাড়বি, ধরবি, প্রেস করবি, ছাড়বি, দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে। স্টপ কর, দেখা যাচ্ছে। এই তো ভালোই হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে। এই পুরো চুলটায় কাজ হবে বলে পুরোটা করছি, নালে ব্রাইডালের যখন করবি তখন এয়ার টু এয়ার ভাগ করে নিবি, শুধু এয়ার টু এয়ারটা করবি, এদিকগুলো করতে হবে না। ওটা খোঁপায় চাপা পড়ে যাবে তো নাকি? হ্যাঁ, আর যখন পুরো চুলের কাজ হবে ওপেন হেয়ারে তখন পুরো চুলটা গেঁথে করতে হবে।